আমাদের উচিত না অসুস্থ বাবা মাকে এভাবে রাস্তায় ছেড়ে দেওয়া। ঘুরবো কি, সব বৃষ্টির জন্য আর কি শেষ। পুরা বৃষ্টিতে ভিজতেছি। দেখেন আশেপাশের আবহাওয়া, অনেক জায়গায় গেছি আজকে, বাট আপনার পুরা ভিজে শেষ আমি একেবারে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে আবার আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি অনেক ঘুরেছি ঈদের ভিতরে, বাট বৃষ্টিতে বেশি ভিজেছি। দেখেন প্রকৃতিটা অনেক ঠান্ডা, একেবারে অন্ধকার হয়ে আছে চারদিকে, আকাশটা একটু মেঘলা টাইপের। রাইড করতে অনেকটা ভয়ের, ঠান্ডা সবকিছু মিলে কাজ করতেছে মনের ভিতরে। বেশিরভাগ সময় ভয় করতেছে আর কি, কখন বৃষ্টি নাইমা যায়, কখন ঠান্ডা লাগে, কি আসে বিষয়। আসলে আজকে সারাটা দিন কাটছে ভিজতে ভিজতেই। দেখেন না, অটোর আগে যাইতে পারছি না, আস্তে রাইড করতেছি। কেমন যেন ভালো লাগতেছে না চালাইতে গাড়ি। আবহাওয়া ভালো থাকলে তো গাড়ি চালাইতে ভালো লাগে, বাট আবহাওয়া খারাপ থাকলে গাড়ি চালাইতে একটু ভালো লাগে না। মনের ভিতরে কেমন জানি শূন্যতা, বিষণ্ণতা সবকিছু কাজ করে। বাট ঠান্ডা একটু দরকার, এই মুহূর্তে অনেক গরম পড়ছে। তাই এখানে কি হয়েছে, গাড়ি কি নষ্ট হয়েছে নাকি লোকজন উঠাইতেছে তাও জানি না, হয়তো কিছু একটা হবে। যা, এইবার একটু টান দেওয়া যাক। এত স্লো চালায় ভালো লাগতেছে না, আর তাড়াতাড়ি যাওয়া যাক। আর এই রাস্তায় রাইড করতে অনেকটা মজা লাগে কি, এখানে আপনার গাড়ির চাপ কম থাকে আর মানুষ কম থাকে। অবশ্য একটা বিপদ আছে, যেটা হলো ডাকাত বা চোর, বাট এগুলা এখনো ফেস করিনি এই রাস্তায়। অনেকটা গাড়ি মাঝে মাঝে মনে চায় থামায় একটু দাঁড়ায়, বাট ভালো লাগে না। ওয়েদার ভালো না তো, ওয়েদার ভালো হলে একটু থাকা যেত, বাট এটাকে ভালো না ওয়েদার বললে হবে না। বাট সুন্দরে মোটামুটি রাইড করতে ভালোই লাগতেছে, খারাপ না। তো এই দিকটায় অনেক আগে আসছিলাম একবার, এই আরেকবার আসলাম। তো যখন রোদ থাকে বেশি, তখন এই রোদে অনেক বেশি গরম লাগে। আর এখন তো বর্ষার সময়, তাই চারদিকে পানি টানি জমে একেবারে অবস্থা খারাপ। আর একটু যদি বৃষ্টি হয়, দেখেন স্পিড কিন্তু ভালো চলতেছে, কিন্তু রোদ নাই আশেপাশে। এখন যেই সময় অনুযায়ী অনেক বেশি পরিমাণে রোদ থাকার কথা ছিল, বাট আজকে অনেকটা রোদ শূন্যময় এই রাস্তা। আর এইখানটায় আপনার অনেকগুলো স্পিড ব্রেকার আছে, কারণে সামনে দেখেন জ্যাম লেগে গেছে। বুঝলাম না ভাই, এই বাইকার আমার হর্ন না দিয়ে দাপ করে আমার সামনে দিয়ে গেল, এভাবে কিন্তু অ্যাক্সিডেন্ট হয় প্রায় আমি দেখছি। বাট এগুলো সতর্ক থাকা উচিত। উনি কিন্তু, আমি যদি ভালো মতো চালাই, আমার আগে যেতে পারবে না। বাট উনি এই ছোটো গাড়িটা দিয়ে অনেক জোরে রাইড করতেছে, যেটা হলো আমার স্পিড কিন্তু অনেক বেশি, তাও কিন্তু উনি তার থেকে বেশি ওভার স্পিডে রাইড করতেছে। যদি স্পিড গান নিয়ে পুলিশ থাকে তাহলে ধরা খাইব। তো ওইটা ভাই বল, আপনি এদিকটা একটু বৃষ্টি হয়েছে, দেখেন একটু ভেজা ভেজা লাগতেছে। বাট এখানে অনেক গাড়ি ঘুরি দেখা যাইতেছে, বাট সাবধানে চালাইতে হইব। কিছু কিছু স্পিড ব্রেকার ছিল এখানে আগে, বাট এখন খুইলা ফেলছে, এখন আগের মতো নেই। দেখেন সিরিয়ালে গাড়ি, তাও আবার ছোট গাড়িগুলো, কোনো বড় গাড়ি নেই, সব হলো ছোট গাড়ি। ছোট গাড়ি এখানে রাইখে দিছে আর কি চলতেছে। দেখেন ওই বাইকারটা কিন্তু অনেক দূরে চলে গেছে, তার কি অনেক হাই স্পিডে রাইড করতেছে। এখানে অনেক বেশি পরিমাণে মোড়, যা আমাদের উচিত এই দিকটায় একটু স্লো রাইড করা। যদিও রোড খালি থাকে, তাও সতর্ক থাকা ভালো ভাই। পাগলামি কইরা পরে জীবনটা দিয়ে লাভ নেই, আসতে গেলে হবে। আমি এবার এই যে 60-50 এরকমভাবে রাইড করতেছি, কিন্তু এখানে লেখা কি দেখছেন আপনি, 20, এটা নির্দেশনা দেওয়া 20 কিলোমিটার পার আওয়ার আপনার রাইড করা উচিত। বিশেষ করে এই মোড়টার ভিতরে, এখানে অনেকে ঘোরাইতে গিয়ে অনেক অ্যাক্সিডেন্টের ঘটনা আমি শুনছি এই মোড়টার ভিতরে। তো উপরে লেখা কিন্তু 20, আমরা কিন্তু যতই 20-এর উপরে চালাই, ওইটাই কিন্তু ওভার স্পিড। এখন পরে একটা বাস দেখছি এই রোডে, আমি ভিডিওতে কিন্তু এখনো পর্যন্ত কোনো বাস দেখি।
করে গাড়ির চাপ একটু বাইরে গেছে, এজন্য সামনে যাইতে পারছি না রাইড করে, বাট কইমা যাব একটু পরে। এখানে আবার গেটটা সাজার আছে, যাক ভালো। আমি যেই পয়েন্টটা দেখাইতে চাইছিলাম, সামনে একটা ইন্টারেস্টিং জিনিস দেখতে পারবেন, সেটা হলো অনেকটা ইন্টারেস্টিং না কিন্তু অনেক হৃদয় বিতারক, যে দুইজন ব্যক্তির সাথে আমরা পরিচিত হব আজকে। ভাই সামনে থেকে শহর আর ভালো লাগতেছে না, চালায় জায়গা, কখন বৃষ্টি আসে তার ঠিক নেই। দেখেন আকাশটা আরো বেশি পরিমাণে অন্ধকার হয়ে গেছে, তখন বৃষ্টির ভিতরে এখানে কেল্লা ফতেক হয়ে যাব। এদিকটাই আপনার সেই সেই মোড়, আর বেশি দূরে নেই আমার গন্তব্যে। এদিকে মনে হয় আম বিক্রি করে নাকি, একটা দেখেছিলাম আমি, ছোটখাটো একটা আপনার বক্সের মতো করে আম বিক্রি করে। এটা ঢাকাতে আছে এরকম একটা, এখানে দুইটা বড় বড় স্পিড ব্রেকার, এর জন্য গাড়ি খুবই স্লো করতে হয়। এইখানে আর একটা, পিছনে আর একটা ছিল। বাট এখানে একটা দোকান আছে, আমি ওইখানে মাঝে মাঝে রাখি, বাট আজকে বৃষ্টির আপনার চাপ তো, এই জন্য রাখবো না, কখন বৃষ্টি আসে তা ঠিক নেই। পরে দেখা গেছে যে ভিজা একেবারে শেষ হয়ে যাব। আগে অনেক সাইকেল চালাইতাম, বাইক কেনার পরে সাইকেল অত চালানো হয় না। এখানে অনেকটা মাঠের মতো, আপনার অনেক বেশি পরিমাণে সুন্দর লাগছে ভিউটা। ভিউ সুন্দর হলে রাইড করে মজা, কিন্তু বৃষ্টি আসলে আপনি ভিডিও করা যাবে না, কিছুই করা যাবে না। এতটা পাগল নাই যে বৃষ্টির ভিতরে আমি ভিডিও করব। বাই এনি চান্স ক্যামেরার ভিতরে একটু পানি ঢুকলে আমার সম্বল ছোটোখাটো শেষ হয়ে যাবে। তো সবার সাথে দেখা হবে পরের ভিডিওতে, আজকের জন্য এ পর্যন্তই। ভিডিওর মূল কাহিনী হলো, আপনার বুড়ো বয়সে বাপ মাকে রাস্তায় ছাড়া একেবারে উচিত না, যেটা আমি ভিডিওর শুরুতে দেখিয়েছি।